আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আব্দুর রহমান আবিদ, আপনারা দেখছেন গ্রাফিক্স গার্ডেন ইনস্টিটিউট। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা মেগা প্যাক শেয়ার করতে যাচ্ছি, তাও আবার সাউন্ড ইফেক্টের। অর্থাৎ এই প্যাকটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনার আর ভিডিও এডিটিংয়ের জন্য সাউন্ড ইফেক্ট খোঁজার প্রয়োজন পড়বে না। আপনি যে কোনো ধরনের সাউন্ড ইফেক্ট আপনারা খুব সহজেই প্যাকের মধ্যে পেয়ে যাবেন এবং আপনার ভিডিওতে এই সাউন্ড ইফেক্টগুলো ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা এই মেগা প্যাকটা কালেক্ট করবেন। তো সর্বপ্রথম এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনাদের একটা লিঙ্ক দেওয়া হবে, যেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক। সো আপনারা ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পর এখানেই আপনারা শুরুতে এই পোস্টটা পেয়ে যাবেন, দ্য মোস্ট পপুলার সাউন্ড ইফেক্ট 2026। অথবা এখানে যদি না পান তাহলে এখানে 3 ডট মেনুতে ক্লিক করবেন, এরপর হচ্ছে অল রিসোর্স, এখান থেকে ভিডিও রিসোর্সের উপর ক্লিক করলে আপনাদের কিন্তু এই প্যাকটা শো হবে। সো আপনারা কী করবেন, জাস্ট এইখানে ক্লিক করবেন, আমাদের এই পোস্টার উপর ক্লিক করবেন। পোস্টের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পোস্ট ওপেন হবে এবং একটু স্ক্রল করে নিচে আসলে আপনারা একটা ডাউনলোড বাটন পেয়ে যাবেন। এখান থেকে জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করবেন এবং 10 সেকেন্ড ওয়েট করতে হতে পারে এখানে আপনাদেরকে। 10 সেকেন্ড শেষ হলে আপনারা জাস্ট হচ্ছে ক্লিক টু হেয়ার টু ডাউনলোড এই বাটনে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনাদের একটা অন্য পেজে নিয়ে যাবে, আপনাদের সেখান থেকে আপনাদের এই প্যাকটা ডাউনলোড করতে হবে। আপনারা যখন ডাউনলোড করবেন তখন আপনারা এইরকম একটা পিডিএফ পাবেন, যেখানে হচ্ছে 2টা ডাউনলোড বাটন দেওয়া আছে, যেটা হচ্ছে লেখা আছে যে স্টার্টার প্যাক এবং মেগা প্যাক। আপনারা এই 2টা ডাউনলোড সেকশন থেকেই আপনারা প্যাকটা ডাউনলোড করতে পারবেন। প্রথমটা হচ্ছে স্টার্টার প্যাক, এটা হচ্ছে একটু ছোট, এবং পরেরটা হচ্ছে মেগা প্যাক। এখানে প্রচুর আছে, আপনাদেরকে আমি একটু দেখাই। আপনি যদি প্রথম ডাউনলোড বাটন বা স্টার্টার প্যাকে যদি ক্লিক করেন তাহলে আপনাদেরকে রিডাইরেক্ট করে এই এখানে নিয়ে আসবে, এটা ফোল্ডারের মধ্যে, যেখানে হচ্ছে আপনাদেরকে এইরকম একটা প্যাক পাবেন, যেটা হচ্ছে জিপ ফাইলে। এবং আপনি যদি নিচে বা মেগা প্যাকে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদেরকে নিয়ে আসবে এইরকম একটা ফোল্ডারের মধ্যে, যেখানে হচ্ছে আপনাদেরকে ডাউনলোড করতে হবে। এবং এখান থেকে আপনারা ডাউনলোড বাটনে ক্লিক করবেন, এরপর হচ্ছে এরকম একটা পেজে নিয়ে আসবে। এবার হচ্ছে ডাউনলোড এনিওয়েতে দিলেই আপনাদের কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। সো আপনাদের কম্পিউটারে ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে, যেহেতু আমার কম্পিউটারে আছে অলরেডি, সো আমি আর ডাউনলোড করছি না এখান থেকে। সো কম্পিউটারে ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এইরকম 2টা জিপ ফাইল পাবেন। এখানে হচ্ছে আমি 2টা জিপ ফাইল আনজিপ করে রাখছি, এখানে 2টা জিপ ফাইল পাবেন, যেগুলো হচ্ছে পাসওয়ার্ড ফ্রি। আপনারা জাস্ট হচ্ছে রাইট বাটনে ক্লিক করে এখান থেকে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করলেই আপনাদের এই জিপ ফাইলটা আনজিপ হয়ে যাবে। এবং প্রথম যে এসএফএক্স প্যাকটা আছে, এই প্যাকের মধ্যে যদি আপনারা যান তাহলে ক্যাটাগরি ওয়াইজ অনেক ক্যাটাগরি দেওয়া আছে। এখান থেকে প্রায় অনেকগুলো ক্যাটাগরি দেওয়া আছে, যেখান থেকে আপনারা খুব সহজে আপনাদের কিন্তু প্রয়োজন অনুযায়ী আপনারা এসএফএক্সগুলো খুঁজে বের করতে পারবেন। যেখানে আমি যদি একটু শুনে আপনাদেরকে বিপ বিপ সাউন্ড ইফেক্ট আছে এখানে। সো এরকম অনেক সাউন্ড ইফেক্ট এখানে দেওয়া আছে, আপনারা চাই এখানে দেখতে পারেন অনেকগুলো ক্যাটাগরি দেওয়া আছে প্রায়। এটা হচ্ছে আপনার এসএফএক্স প্যাক, যেটা হচ্ছে ছোট প্যাক যেটা বললাম আমরা, এবং হচ্ছে মেগা প্যাক, দ্য মানে আলটিমেট সাউন্ড ইফেক্ট প্যাক। সো এটার মধ্যে ভাই প্রচুর পরিমাণে আছে এখানে। আপনি যদি আসেন তাহলে দেখবেন যে প্রচুর সাউন্ড ইফেক্ট এখানে প্রায়। আমি যদি প্যাকটার সাইজটা দেখাই একটু আপনাদেরকে। সো এটা কত এমবির ফাইল, এটা প্রায় আপনার 1.6 জিবির একটা ফাইল, 1.6 জিবি। এখানে প্রায় 1.6 জিবি সাউন্ড ইফেক্ট আছে। সো আপনারা বুঝতে পারছেন যে আসলে কী পরিমাণ সাউন্ড ইফেক্ট এখানে দেওয়া হয়েছে। একদম আপনার এই ভিডিও এডিটিংয়ের জন্য যত প্রকার সাউন্ড ইফেক্ট দরকার সব ধরনের সাউন্ড ইফেক্ট এখানে আছে। আপনি জাস্ট হচ্ছে খুঁজে বের করবেন, ক্যাটাগরি ওয়াইজ এখানে দেওয়া আছে। আপনি জাস্ট হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ এই সাউন্ড ইফেক্টগুলোকে ইউজ করবেন আপনার ভিডিওতে। তো এই ছিল ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং নেক্সটে আমি আরও ইন্টারেস্টিং এবং আরও ইউজফুল প্যাক নিয়ে আসবো আপনাদের জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।